ॐ जवाकुसुम शंकाशं कश्यपेयं महादुते धन्तारिं सर्वपापघ्नं प्रणोतस्मे देवाकर। রূপনারায়ণের তীরে অবস্থিত প্রাচীন ইতিহাস খ্যাত বন্দর শহর তাম্রলিপ্ত। পুরনো পাণ্ডুলিপি বুকে আঁকড়ে রেখে ইতিহাসের বহু সাক্ষ্য বহন করে চলেছে এই প্রাচীন শহর। তারই কেন্দ্রস্থলে অবস্থিত দেবীবর্গ ভীমা মাতার মন্দির জগৎ কল্যাণে দেবী বারে বারে আবির্ভূতা হয়েছেন বহু রূপে। দেবীবর্গ ভীমা তাঁরই কল্যাণময়ী আর এক রূপ। ভক্তকে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি বর্গ দান করে তিনি বর্গ ভীমা। তিনি জগতের শান্তিদাত্রী, কল্যাণদাত্রী। জাগো জগন্ময়ী, জাগো শিবা, জাগো জগন্ময়ী, বরদা বামা চেতনা দায়িনী, তুমি জাগো, তুমি জাগো, জাগো, তুমি জাগো, জাগো, তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো মা, তুমি জাগো, তুমি জাগো মা, জাগো, তুমি জাগো, জাগো, তুমি জাগো।
জাগো মহামায়া জাগো ত্রিলোচনা জাগো মহাঘোরা জাগো দিগ্ভাসনা জাগো মহামায়া জাগো ত্রিলোচনা জাগো মহাঘোরা জাগো দিগ্ভাসনা অশুভ নাশিনী চিন্ময়ী রূপিণী অশুভ নাশিনী জাগো বিভাষকা জাগো উগ্রতারা কুলকুণ্ডলিনী ত্রিকাল ঘরণী চতুর্ভুজা জাগো বিভাষকা জাগো উগ্রতারা কুলকুণ্ডলিনী ত্রিকাল ঘরণী চতুর্ভুজা জাগো প্রলয় কালের সেই মাতৃরূপা বক্ষুসুধা দানে ভব পাশমোচনা জাগো সনাতনী তুমি জাগো তুমি জাগো মা জাগো তুমি জাগো
মন্দির অভ্যন্তরে এক কুণ্ডের ওপর মায়ের আসন, তারই ওপর প্রস্তর খণ্ড খোদিত দেবী মূর্তি এখানে চতুর্ভুজা, ঊর্ধ্বে দক্ষিণ হস্তে খড়গ, বাম হস্তে কর্পূর, নিম্নে দক্ষিণ হস্তে ত্রিশূল ও বাম হস্তে দৈত্যমুণ্ড, স্বর্ণ নির্মিত চক্ষু, ভ্রু, নাসিকা, জিহ্বা ও ললাট, স্বর্ণ মুকুট, স্বর্ণাস্ত্র এবং স্বর্ণহারে ভূষিতা দেবী শিব মূর্তির ওপর দণ্ডায়মানা এবং শ্মশানাভিমুখিনী। এই পীঠস্থানে ভৈরব সর্বানন্দ নামে পরিচিত দেবী মূর্তি ছাড়াও প্রস্তর খোদিত একটি দশভুজা মহিষমর্দিনী এবং একটি শিব মূর্তি দেবীর উভয় পাশে স্থাপিত রয়েছে। মন্দির প্রতিষ্ঠার সূচনা মহাভারতের যুগে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর রাজা যুধিষ্ঠির করছেন অশ্বমেধ যজ্ঞ, সেই যজ্ঞাশ্বটি ভ্রমণ করতে করতে এলো তাম্রলিপ্ত নগরীতে। তাম্রলিপ্তের রাজা তাম্রধ্বজ সেই অশ্বটিকে করলেন করায়ত্ত, কিন্তু পরক্ষণেই অশ্বের রক্ষক অর্জুন কৃষ্ণ সাথে উপস্থিত হল তাঁর যুদ্ধরথ নিয়ে। শুরু হল ঘোর সংগ্রাম। পরমভক্ত তাম্রধ্বজকে এই যুদ্ধে পরাজিত করা গেল না। রণক্রান্ত কৃষ্ণের কপাল থেকে তখন ভূপতিত হল বিন্দু বিন্দু শ্বেত বারি, সৃষ্টি হল এক স্রোত শিবি। এই প্রবাহ কপাল মোচন তীর্থ নামে অভিহিত। পরম ভক্তকে সংগ্রামে পরাস্ত করা কঠিন জেনে ব্রাহ্মণ বেশে কৃষ্ণার্জুন কৌশলে রাজাকে বুঝিয়ে অশ্বটি উদ্ধার করলেন এবং নিজ নিজ রূপ পরিগ্রহ করলেন। এই যুগল মূর্তি অবলোকনে রাজা তাম্রধ্বজ নিজ আলোয়ে ওই মূর্তি নিত্যদিন দর্শনের অভিলাষী হলেন। শ্রীকৃষ্ণের বচনানুসারে রাজা প্রতিষ্ঠা করলেন যুগল পুষ্পক। জিষ্ণুহরি নামে স্থলে বিরাজিত। কপাল মোচনে অবগাহন করে জিষ্ণুহরি ও দেবী বর্গভীমাকে দর্শন করলে পুনর্জন্ম হয় না। বর্তমানে কপাল মোচন রূপনারায়ণের সঙ্গে বিলীন হয়ে গেছে, শুধু রেখে গেছে তার উজ্জ্বল ইতিহাস। একান্ন পীঠের এক পীঠ এই তাম্রলিপ্তের বিভাষক। দৃশ্যপটেই সেই পৌরাণিক যুগে আমরা আর একবার চোখ বুলিয়ে নেব, যেখান থেকে সতীর দেহখণ্ড পতিত হয়ে এই তাম্রলিপ্ত নগরী হয়ে উঠেছে মহাতীর্থভূমি। কেমনে যাইবে সেথা বিনা আমন্ত্রণে, অনিষ্ট হবে তোমার দর্শিলাম ধ্যানে। নিষেধ করো না মোরে, এই অনুনয় যোগ্যে আমি যাব প্রভু জানি নিশ্চয়। অবুঝ হইও না প্রিয়ে, অপেক্ষা করিতে সেথা
ঘোর অমঙ্গল। অমঙ্গল কে বা আছে ত্রিভুবনে অনিষ্ট করে মন, ত্রিলোকেতে আমি যেকে দর্শ মহেশ্বর। তখন অনুমতি প্রদান করেন সতীকে। সতীর যাত্রা শুরু হয় পিত্রালয়ের উদ্দেশ্যে। ওম প্রজাপতির ঋষি গায়ত্রীর ছন্দ অগ্নির দেবতা মহাব্যাহৃতি হোমে বিনিয়োগ ওম স্বাহা। প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ বায়ুর দেবতা মহাব্যাহৃতি হোমে বিনিয়োগ ওম ভুবঃ স্বাহা। প্রজাপতি ঋষি রনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাব্যাহৃতি হোমে বিনিয়োগ ওম স্বঃ স্বাহা। প্রজাপতি ঋষি বৃহত্তির ছন্দ প্রজাপতির দেবতা ব্যস্ত সমস্ত মহাব্যাহৃতি হোমে বিনিয়োগ ওম ভূর্ভুবস্ব স্বাহা। মহারাজ পূর্ণাহুতি প্রদান করুন। তোর লাগে অপরিত হল যজ্ঞস্থল।
রুদ্ধ হলো ইন্দ্রিয় নিজয়, পঞ্চবায়ু হলো স্থির, ক্রমে ক্রমে ভেদ করি ষটচক্র, তীর্ণ করি সহস্রার, প্রাণবায়ু ধাবমান মহাশূন্যে। जटाट बिगल जल प्रवाह पवित स्थले गलेह लंब लंबितम भुजंग तुंग मालिकम डमट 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 डम निनाद बट मर्भयम चकार चंड तंड बंक्त नोतु न शिव शिवम जटाकटाह संभ्रम प्रमन्य लिंप निर्झरी विलोल वीचि बल्लरी विराजमान मूर्धनि धगत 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 जल लाट पट पाप के किशोर चंद्र शेखरे रति प्रतिक्षण मम। নটরাজ হে হে নটরাজ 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 হে হে নটরাজ প্রলয় নাচন নাচলে যখন হে নটরাজ হে নটরাজ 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 হে হে নটরাজ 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 হে সতীহারা পাগল পারা বাজলো তোমার প্রলয় বিশান হে নটরাজ হে নটরাজ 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 হে হে নটরাজ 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 হে ধৃমি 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 ডম্বরু বাজে ধৃগিতাং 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 ধৃমি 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 ডম্বরু বাজে ধৃগিতাং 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 ধৃগি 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 মৃদঙ্গ বাজে ধৃগি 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 মৃদঙ্গ বাজে তাথই তাথই তাণ্ডব ছন্দে তাথই তাথই তাণ্ডব ছন্দে ধৈর্যটি নাচে প্রলয় ভঙ্গে ধৈর্যটি নাচে প্রলয় ভঙ্গে হে নটরাজ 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 হে হে নটরাজ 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 হে শিবং শিবং
কাপে ধরা কাপে সাগর কম্পিত অম্বর পশুমতী মাতা কাঁদে রুদ্র ভৈরব রক্ষা করো তাম্রলিপ্ত ধন্য হল সতীয়ঙ্গ বামগুল্ফলভী, খ্যাত হল পুণ্যভূমি মহাতীর্থ বিভাষক রূপে। ওম কৃষ্ণবর্ণাং চতুর্ভুজাং মুণ্ডমালা বিভূষিতাং দক্ষিণে খড়গশূলং চ তীক্ষ্ণধারো দুরাসদঃ বামে খর্পরমুণ্ডং চ লোলহ জিহ্বা ত্রিলোচনাম ব্যাঘ্রচর্ম পরিধানং ভীমা দেবী শবাসনাম।